আজ নিজের হেয়ারেই করে নিলাম ড্যামেজ হেয়ার রিপেয়ার ট্রিটমেন্ট। তো এটা হলো বিফোর ছবি অ্যান্ড রেজাল্টটা দেখার জন্য কিন্তু শেষ অবধি দেখতে হবে ভিডিওটা। তো রাধে রাধে বন্ধুরা, পূজাস গ্ল্যাম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের বিউটিশিয়ান মাস্টার ক্লাসে কিন্তু ড্যামেজ হেয়ার রিপেয়ার ট্রিটমেন্টটা আমি ওদেরকে দেখিয়েছি যে কী করে করতে হবে। তো সবার প্রথমে কিন্তু এখানে থিওরি নলেজ দেওয়া হচ্ছিলো। আমি খুব ডিপলি নলেজ দিয়ে থাকি থিওরিতে, যে কীভাবে ক্লায়েন্টকে করতে হবে, কী কী বেনিফিট করতে মানে হবে এই ট্রিটমেন্টের ফলে, অ্যান্ড কীভাবে ক্লায়েন্টের সাথে কনসাল্ট করতে হবে সব কিছু। তো এরই মাঝখানে প্রিয়াঙ্কা চলে আসে, তোমরা অনেকেই চেনো ওকে, যে ও নেল আর্টিস্ট। তো এখানে ও এসেছিলো বেসিক্যালি আমার স্টুডেন্টদের সাথে কথা বলতে, ক্লাসের ব্যাপারে, নেল আর্টের ক্লাসের ব্যাপারে। আর তার সাথে নিয়ে এসেছিলো আমার জন্য এত সুন্দর একটি গিফট, অ্যাঙ্কেল চেন। ও রিসেন্টলি গোয়াতে গিয়েছিলো অ্যান্ড সেখান থেকে এই গিফটটা নিয়ে আসে আমার জন্য, অ্যান্ড এটা আমার খুব পছন্দ হয়েছে। থ্যাংক ইউ প্রিয়াঙ্কা। তো ও চলে যাওয়ার পরে এখানে হচ্ছে ক্লাস আবার শুরু হয়। আমি ওদেরকে আবার দেখাই, এটা হচ্ছে 3rd নাম্বার স্টেপ চলছে, যেখানে ক্রিম অ্যাপ্লিকেশন হচ্ছে। তার আগে 2টো স্টেপ হয়ে গেছে অলরেডি, সেই ক্লিপগুলো অ্যাকচুয়ালি ডিলিট হয়ে গেছে, তার জন্য আমি দেখাতে পারছি না। ওকে, তো এখানে হচ্ছে সুইটি অ্যান্ড কণিকা হচ্ছে ক্রিম অ্যাপ্লিকেশন করছিল, অ্যান্ড এটা হলো রেজাল্ট ক্রিম অ্যাপ্লিকেশন করার পরে। তোমরা জাস্ট দেখো যে কতটা শাইন করে চুলটা অ্যান্ড কতটা সফট হয়েছে। আর ইভেন বেসিক্যালি এটা কিন্তু ন্যাচারালি একটা স্ট্রেট লুক দেয়, কোনো রকম কিন্তু আয়রনিং করা হয়নি, হিট দেওয়া হয়নি। বাট জাস্ট রেজাল্টটা দেখো আমার বিফোর আর আফটার হেয়ারের। তোমরাও যদি এই ট্রিটমেন্টটা নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।